গোপন রহস্য বলতে গোপন নাই। গোপন এটাই হলো, আমার বাড়িতে যদি আমার পাশে না থাকতো তাহলে আমি এতটুকু সফল হইতে পারতাম না। লাভ অবশ্যই পাইবো। লস নাই এই সেক্টরে, না লস নাই। না, আল্লাহর মাল আল্লাহ যদি বাঁচা রাখে গরুরে, আপনার গরু দিয়ে লস নেই। যে ব্যক্তি গরু দিয়ে লস, সেই ব্যক্তি গরুর আশেপাশে আসে না। দেউলিয়া হইতেছে কারা, যেমন 5টা গরু পালে, হ্যাঁ কিনু করে না, প্যান পইরা বাজারে ঘুরবো, রাস্তা আড্ডা দিব, কিন্তু কাজ করবো না, খালি ঘর গরুটেই চালান। 2জন লোক লাগছে, 2জন লোকের 20,000 টাকা দাম লাগতেছে, লাভ পাই আর 20,000, আর মানুষ দিয়ে লাইতেছে 20,000, কেমনে লাভ হইব? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আজ আমরা চলে আসছি খাগুড়িয়া ভাকুরতা সাভার। দেখতেই পাচ্ছেন যে বাড়ির আঙ্গিনার মধ্যে সুপরিকল্পিতভাবে সুন্দর করে একটি শেড তৈরি করে গরু লালন পালন করা হয়। দেখতে পেতে খুবই সুন্দর শেডটি। এবং এই খামারি যিনি একজন ইয়াং উদ্যোক্তা নিয়ামত ভাই। আমরা নিয়ামত ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব যে গরু লালন পালন করে কেমন আছেন। তো তার আগে চলুন দর্শক, আমরা খামারটি ঘুরে দেখার চেষ্টা করি। ছোট্ট পরিসরে হলেও খামারটা কিন্তু অনেক পরিপাটি, অনেক সুন্দর, অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা। তো দেখতেই পাচ্ছি আমরা গরু কম দেখতে পাচ্ছি, কারণ গরুগুলো তিনি বিক্রি করেছেন, আবার ঈদের আগে আগে সে গরু উঠাবেন। এবং শেডটি বানাইছেন অনেকটা মনোমুগ্ধকর, মনের মাধুর্য মিশিয়ে। আমরা জানবো সেই নিয়ামত ভাইয়ের কাছ থেকে বিস্তারিত যে কিভাবে সে এই গরু লালন পালনে আসলেন এবং কিভাবে সে গরু লালন পালনে উদ্বুদ্ধ হলেন, আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব। চলুন আমরা কথা বলি নিয়ামত ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আল্লাহ পাক রাখছে ভালো। ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। নিয়ামত ভাই তাই না? হ্যাঁ, নিয়ামত ভাই। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে একদম বাড়ির মধ্যে খুব সুন্দর করে পরিকল্পিতভাবে শেডটা তৈরি করছেন, বা শেডটা কিন্তু অনেকটা দেখে ভালো লাগতেছে যে এরকম করে শেড কমই দেখেছি আমরা। সুন্দর করে শেড তৈরি করছেন। গরু লালন পালন কতদিন থেকে করা হয় এবং শেডটা যে তৈরি করছেন, এই শেডটা কোনো সাজেশন নিয়েছেন না নিজের? না, আমি নিজে সাজেশন দিছি মিস্ত্রিরে, আচ্ছা এইভাবে করেন তাহলে জিনিসটা ভালো হইব। মিস্ত্রি আনলে মিস্ত্রির মন মতো করলে কাজটা ভালো হয় না। আচ্ছা, ওই জন্য আপনি হ্যাঁ, আমি আপনার মন মতো করে আমার মন মতো আমি করে নিছি। না দেখেও অনেকটা স্পেস যাতে সুন্দর লাগতেছে। পানি সামনে পড়লে পিছনে পানিটা সাথে সাথে আয় পড়ে। আর অনেক খামার আছে পানি আপনার সামনে বাইজা থাকে, ঢালু করে ঢালু রাখছেন যাতে গোসল করানোর সময় নগদে পানি সরে যায়। আচ্ছা, তারপরে যে আমরা পাশে অনেকখানি জায়গা দেখতেছি, কত ফিট রেখেছেন? আমি পাশে আপনার 12-13 ফুট আছে পাশে। 12-13 ফিট, মানুষ 8 থেকে 9 ফিট রাখে। আমি রাখছি 12 ফুট, যাতে আমার গাভী থাকে, গাভী থাকার পরে যাতে আমার 3 ফিট পিছনে জায়গা থাকে, তাহলে আমি যাইতে যাইতে আমার সুবিধা অনেক, ওরাও যাতে স্বাচ্ছন্দ্যভাবে অনেক সুবিধা মতো থাকতে পারে। ওদের বাসস্থানটা তো হলো মূল, যে সুন্দর যদি ওরা যদি স্পেস পায় তাহলে কিন্তু গ্রোথের দিকটাও ভালো হয়। হ্যাঁ, আর যদি চাপাচাপি হয়ে থাকে একটার সাথে একটা, অনেক খামার আপনি দেখবেন এতটুকুর মধ্যে আপনার 6-7টা গরু বাঁধছে, আমি এতটুকুর মধ্যে রাখছি 5টা। কে লেগে গরু যাতে হলন গলন থাকে, সবসময় গরুটা আরাম পায়, এটার জন্য। কতদিন হলো গরু পালন? আমি গরু পালি 7-8 বছর ধরে। 8 বছর। তার আগে কি করতেন? এর আগে রূপার কাজ করতাম। আচ্ছা, গরু পালনে কেন আসলেন? রূপার কাজ করে দেখা যায় দৈনিক কাম করে, দৈনিক 500-1000 কামাই, দৈনিক শেষ। এই কারণে টাকা শেষ হলে তো আর কিছু থাকে না জীবনে, এই কারণে গরু পালা। দেখা যায় বছর শেষে গরু পাললে 2টা বেচলে কিছু টাকা ইনকাম করা যায়। রূপার কাজ করে মাসে দিনে 500-600 পাইতেন, মাসে 15,000 বা 15-20,000 টাকা কামান যায়, কষ্ট হয়ে যেত আর কি অনেক। আচ্ছা, তার মানে 20,000 টাকায় আসলে ওইভাবে আমার বা ইচ্ছা মতো চলা যায় না আর কি, ওই জন্য গরুতে আসছে। আচ্ছা, এই যে 8 বছর হলো যে আপনি গরু পালনে আসলেন, সুন্দর কাজ বাদ দিয়ে, মানে জুয়েলারি কাজ বাদ দিয়ে এটাতে আসলেন, এটাতে আসার পরে আপনার কি মনে হচ্ছে যে আপনি আসলে আগের থেকে ভালো আছেন? না, আমি আগের চেয়ে ভালো। আমি রূপার কাজ যখন করতাম, মনে করেন
এক লগে 10-20 হাজার টাকা রাখতাম। আর গরু পাইলে আমি এখন 2-5-10 লাখ টাকা আতাইতে পারছি, নিজে থুইতে পারছি ব্যাংকে। এতটুকু আমার একটা আনন্দ। নিয়ামত ভাই, ঠিক আছে, কিন্তু এখন আমরা দেখতেছি যে খামারেই যাচ্ছি হম আর সবাই খালি বলতেছে যে লস লস লস। সবাই ঘুরে দাঁড়াতে পারতেছে না, অনেকে দেউলিয়া হয়ে যাচ্ছে। এমন তো অবস্থার মধ্যে আপনি বলতেছেন যে আসলে লাভ হচ্ছে, আসলে এটা কতখানি সত্যি? দেউলিয়া হইতেছে কারা, যেমন 5টা গরু পালে হ্যাঁ কিনু করে না, প্যান পইরা বাজারে ঘুরবো, রাস্তা আড্ডা দিব, কিন্তু কাজ করবো না, হ্যাঁ খালি ঘরে গরুটেই চালান। 2জন লোক লাগছে, 2জন লোকের না 20,000 টাকা দাম লাগতেছে, লাভ পাই আর 20,000, আর মানুষ দিয়ে লাইতেছে 20,000, কেমনে লাভ হইব? আর আমার গরুর খামারে আমি নিজের সবকিছু করি। কিন্তু যারা বলতেছে আসলে লোক দেবেন না, ক্ষুদ্র খামারিরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা তো লোক রাখে না, কিন্তু তারা বলতেছে যে খাবারের দামটা বেশি। খাবার দাম বেশি, তারপরে অনেকের জমিতে ঘাস নাই, ঘাসও কিনা খাওয়া, ঘাস কিনা খাওয়াইলে আপনার খরচ বেশি, এমনিতে দানাদার খাদ্য দাম বেশি, এটা কিনা খাওয়াইতেছে, আবার ঘাস এটা যদি কিনা খাওয়াই তাহলে তো ডাবল খরচ পড়তেছে। আর আমার কোনো ঘাস কিনা লাগে না, আমার ঘাস নিজে আমি তৈরি করি আমার নিজস্ব খাতে। আচ্ছা, হ্যাঁ, এটা একটা সুন্দর কথা বলছেন যে আসলে জমি, গরুর খাদ্যের জমি যদি না থাকে তাদেরকে আসলে গরু পালা ঠিক না। এটা ঠিক। এটা কিন্তু কৃষি কর্মকর্তারাও সেম কথাটা বলে যে যদি ঘাস কিনে খাওয়ান আপনি তাহলে তো খরচ বেশি পড়বেই। আমি ঘাস এই শীতকালে দেখা যায় 210,000 টাকা কিনে খাওয়ার পরে ঘাস অভাব, আর এমনিতে আমার বর্ষাকালে ঘাস ওভার, এখন ঘাস মানুষের এমনি দিয়ে লাওয়া লাগে, নাতে ঘাস নষ্ট হয়ে যায়, কাইট সিরিয়াল ঠিক থাকে না ঘাসের। আচ্ছা, এই যে এই শেডটা বানাইছেন, এই শেডটা কতটুকু জায়গার উপরে? এই সেটটা পাশে আছে আপনার 13 ফিট, 13 ফিট। আর এমনি লম্বাতে আছে আপনার প্রায় 36। 36 ফিট। হম এইখানে এই টোটাল কতগুলো গরু ধরবে, কয়টা গরু? আমি বড় গরু আটবে মিনিমাম 10টা। 10টা। একবার বড়, এটাই আপনার ছোট। আমি গ্যাস এবার এক গরু বিক্রি করছি 1,70,000, 1,30,000। আচ্ছা, আর গাভি সব আমার বড় বড় গাভি আছে। বড় বড় গাভী ছিল। হম আচ্ছা, এই শেডটা তৈরি করতে আপনার কত টাকা গেছে? এই সেটটা প্রায় 2-2.5 লক্ষ টাকার মতো গেছে আমার। 2 থেকে 2.5 লক্ষ টাকা। হম এই যে গাভী গরু, ষাঁড় গরু দুটোই লালন পালন করছেন আপনি, হম আসলে কোনটা বেশি স্বাচ্ছন্দ্য মনে করেন বা কোনটাতে প্রফিট বেশি? প্রফিট আপনার যদি চালান থাকে ষাঁড় গরুতে বেশি আসে, আচ্ছা, গাভি তো আসে, গাভিতে না আসে এমন কোনো কথা না, গাভি তো আসে আপনার। গাভি আনলাম কিনা যদি বাচ্চা ধরে নগদে তাহলে আপনার লাভটা বেশি, আর যদি বাচ্চা না ধরে বছরের পর বছর যায় তাহলে আপনার লসটা বেশি। আচ্ছা। যেমন আমি গেছে এবার 2টা গাভি এই 3-4 মাস আগে 2টা গাভি বিক্রি করে ফেলাইছি, 2 বছর হয়ে গেছে বাচ্চা ধরে না, এটা আমার পালা লস, এই কারণে বিক্রি করে ফেলাইছি। আচ্ছা, মানে দুধের গাভী ছাড়া আসলে গাভী পালা লস, হ্যাঁ, এটা সত্য কথা। আপনার দুধের গাভি পাললে পাশাপাশি প্রতিদিন আপনার দুধ থাকতে হবে, বছরে 10 মাস দুধ থাকতে হবে, 2 মাস না থাকলে সমস্যা নাই, 10 মাস কন্টিনিউ থাকতে হবে। আমরা বেশ কয়েকটি গরু দেখতে পাচ্ছি, এখানে গাভী দেখতে পাচ্ছি, একটা ষাঁড় গরু আছে, একটা একটা দাম বকনাও আছে, একটা দাম আছে। এটা কি আপনার পালেরই? এটা কি শাহিওয়াল হয়েছে নাকি? শাহিয়াল। এর মা কি ছিল? এর মা আছিল করস। ক্রস। শাহিওয়ালের বীজ দেওয়া ছিল। এর বয়স কতদিন হয়েছে? এটার বয়স 2 বছর হয় নাই এখন, একটু গ্রোথ কম হয়েছে নাকি? এটা কি আপনার কি কারণে? এটা আপনার বাচ্চার আপনার ছোট জাতের হয়েছে, শাহিয়াল কোয়ালিটি ভিন্ন আছে। আচ্ছা, আচ্ছা, মানে এটা একটু ওই দেশি কোয়ালিটির ভিতরে পড়ে গেছে, ক্রসের মধ্যে মানে একটু পড়ে গেছে আর কি, যার কারণে গ্রোথ কম হয়েছে। আচ্ছা, এই জিনিসটা যেটা হলো বকনাটা দেখতেছি, এটা দেখে তো মনে হচ্ছে যে মোটামুটি ভালো জাত পেয়েছে। এটা এটার বয়স কতদিন হয়েছে? এটার বয়স 2 বছর হয় নাই এখন। 2 বছর হয় নাই? না, এটা কি হিটে আসছে কি? না এখনো হিট আসে নাই। আচ্ছা, এইটা কি জাত? এটা কি মানে শাহিওয়াল পাইছে নাকি? আমি অনেকে কয় শাহিয়াল, অনেকে কয় অনেক কিছু বলে, দেখে কিন্তু মনে হচ্ছে যে শাহিওয়ালের। শাহিয়াল আসলে দর্শক আমরাও আর এটার মার যাত্রার মতো পাইছে আর কি। আচ্ছা, ওর মা কি ছিল? ওর মা ছিল ফিজিয়ান।
ফ্রিজিয়ান। হুম। আচ্ছা, ওর মা দুধ দিত কত কেজি? ওর মায়ের দুধ দিত সকাল বিকাল 20টা 18টা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আশা করা যায় যে এটাও তো হুম। ওই রকমই হবে। এটা কি গাভী বানানোর ইচ্ছা আছে? হয় এই কারণে রাখা আর কি। এই কারণে নাই তো আমি যদি সার বাচ্চা বিয়ে তো আমি ছোট থাকতে গায়ে সহকারে বিক্রি করে ফেলাইতাম। এটা আচ্ছা গ্রোথ ভালো দেখে রাখছি আর কি। আচ্ছা। আর এই যে এই গাভীটা দেখতেছি এটা কি কেনা না না এটা এটা পালা? আমার পালেরই। এটাও পালে? হুম। এটা কয়টা বাচ্চা দিচ্ছে? এটাই প্রথম একবার দিল বাচ্চা। প্রথম বাচ্চা? হুম। এটা তো ফ্রিজিয়ান নাকি? না দেখি এটা শাহিওয়াল ভাই। টাইগার বিগ এটা? হুম। কিন্তু দেখে তো মনে হচ্ছে যে অস্ট্রেলিয়ান বা ফ্রিজিয়ান এই জাত। এটা দুধ দেয় কতটুকু? এটা আপনার দুধ 6টা 7টা মানে শেষ পর্যায়ে আর কি। আচ্ছা, মানে শেষ পর্যায়ে শুরুতে কতটুকু দিচ্ছে? শুরুতে 8টা পর্যন্ত হয়েছে আর কি প্রথম। মানে একবারই না দুই বেলা? প্রথমেই 7টা 8টা সকালে। প্রথমে 7 টা। প্রথম দিন তো নেক্সট হ্যাঁ টাইম মনে হয় আরো নেক্সট টাইম বেশি। বাড়বো। আচ্ছা। এই যে ধরেন এই গাভীটা যে দুধ বেশি দিবে বা ই করবে এই চেনার উপায়গুলো কি জানেন কি? যে এর এই গাভীটা চীনের উপর মনে করেন এটার দারবান হাঁপায় যে একবার বিয়েছে মনে করেন এই যে রকটি দেখছেন এই যে হ্যাঁ রকটা। এই রকটা এই সবকিছু মানে এই এটাই প্রথমেই এটার কোয়ালিটি এরকম এইটা সামনে একটা মোটা আছে। হুম সামনে আবার সামনে পাশা দেখছেন গরুটা না সামনে কি সামনে চিকনা পাশা হইলো চড়া। এই ধরনের গাভীগুলো দুধ দেয়। হুম। আর যেগুলো আপনার হলো মাথা মোটা, মাথা দুধের শিরা নাই, হুম এগুলো তো এরকম দুধ দেয় না। এটা এই যে আবার শেষ পর্যায়ে তাই এই দুধের শিরাটা কেমন মোটা দেখছেন। হ্যাঁ এটা আপনার আবার এফুকা যদি বিয়ায় বীজ দিয়াও আছে যদি এফুকা রাখে আল্লাহ কাছে রাখলে তো সামনের লোক আরো বেশি হইব কি দুধ। বীজ দিয়েছে? এফুকা হ্যাঁ? এফুকা তো ফিজান দিচ্ছি। ফ্রিজিয়ান। আচ্ছা। এই যে ধরেন বীজ যে দেন বীজ সবসময় কি বীজ ধরে আটকে? না বীজ তো যায় না। মিস গেছে 2বার মিস গেছে। দুইবার বীজ গেছে। এটা কি বীজ দিয়েছেন না? না প্রথমে একবার মিস দিছি এরপরে একবার দেওয়ার পরে রাখেনি এরপরে এই প্রথম আবার দিলাম এই আচ্ছা। প্রকার আশা করি রাখছে। কয় মাস কেন হয়েছে? 22 দিন পরে পরে হিট আসে হ্যাঁ। তো 22 দিন ছাড়াই গেছে এফুকা তাহলে এবার মাশাআল্লাহ এফুকা বোঝা যায় রাখছে। রাখছে। আচ্ছা এই যে ধরেন এই গাভীটার থেকে দুধ যদি আপনি মোটামুটি ভালো প্রপার দুধ নিতে চান তাহলে এটার কি করণীয় বা কোন ধরনের খাবার ওরে দিতে হবে? আমি দুধ পারলে যেটুকু খানা খাওয়াই বেশিরভাগ আমার ঘাস বেশি আছে আমি ঘাসই খাওয়াই দানাদার খাদ্য আমি খুব কম খাওয়াই। দানাদার খাদ্য খাওয়াইলে দেখা যায় আমার লাভ থাকে না। দানাদার খাদ্য থেকে দুধ বেশি আসে না? দুধ বেশি আসলে কি যদি দেখা যায় আমি দানাদার খাদ্য খাওয়ালাম 6 কেজি দুধ আসলো 8 কেজি তা আমার তো লস। আর আমি যদি ঘাস দিয়ে খাওয়াই যদি আমার 6 কেজি দুধ আসে তাহলে আমার এটা ভালো দানাদার খাদ্য কম খাওয়াই এই কারণে আর কি। তো মোটামুটি এই যে 7 থেকে 8 বছরে গরু পালন করে আসলে এখান থেকে কোনো আয় করা সম্ভব হয়েছে কিনা বা কেমন আয় হয়েছে? আয় বলতে টাকা তো আর টাকা থাকে না কথা বুঝছেন টাকা থাকে না। আমি এই ঈদে বেচছি 4,80,000 টাকা গরু আচ্ছা। এরপরে আবার এই যে 2-3 মাস আগে বেচছি 2.5 লক্ষ টাকা এই এই বেচা আর কি আমার এই 6-7 বছরের ভিতরে। আপনার শুরুটা কত ছিল? শুরুটা এটা মনে করলে মানুষ হাসবো ও ভাই অনেক কিছু কইতাছে। আমার শুরুটা হলো 33,000 টাকা দিয়া আচ্ছা 33,000 টাকা দিয়া এই 7 বছরের ভিতরে ধার দেনা কিস্তি এবার লইয়া টইয়া এই গরু পালা আর এই গরু দিয়ে উঠলাম। মানে মূলধন কি ওই এই 33,000? 33,000 টাকাই ছিল। এদিকে যেগুলো বিক্রি করছেন বা যেগুলো আছে এগুলো সব ওই 33 থেকে হয়েছে। 33 থেকেই হয়েছে এটা কি সত্যি আসলে? এটাই সত্যি। মানুষ তো বিশ্বাস করবে না। মানুষ বিশ্বাস করবো না করবো এটা মানুষের ব্যাপার। তারপরে আমার মেইন চালানি 33,000 টাকা। নিয়মিত এই যে আপনি গরু পেলে যে সফল হয়েছেন আসলে এই সফলতার পেছনে মূল কোনো গোপন কোনো রহস্য আছে কি? গোপন রহস্য বলতে গোপন নাই গোপন এটাই হলো আমার বাড়িলে যদি আমার পাশে না থাকতো তাহলে আমি এতটুকু সফল হইতে পারতাম না। গোপন রহস্য কি বাড়িয়ে দিচ্ছে? হ্যাঁ আচ্ছা কেন ওরাই দিয়ে আমি সবকিছু করছি আর কি। আচ্ছা আমরা তাহলে ভাবির কাছ থেকে জানবো যে আসলে গোপন কোনো রহস্য আছে কিনা। তবে একটা জিনিস হলো যে গরু যদি সঠিকভাবে লালন পালন করা যায় তাহলে লাভ লাভ অবশ্যই পাইবো।
লস নাই এই সেক্টরে, না লস নাই। না, আল্লাহর মাল আল্লাহ যদি বাঁচা রাখে গরু রে, আপনার গরু দিয়ে লস নেই। যেই ব্যক্তি গরু দিয়ে লস, সেই ব্যক্তি গরুর আশেপাশে আসে না। আপনার অভিজ্ঞতা থেকে বলবেন যে এই সেক্টরে যদি নতুন কেউ আসে, সেই সব ভাইদের উদ্দেশ্যে কি মেসেজ দেবেন আপনি? কিভাবে শুরু করলে আপনার মতো সফল হতে পারবেন? যেই ভাই নতুন আসবে তাদের ঘাস থাকতেইব, অনেক প্রচুর ঘাস থাকতেইব। যদি ঘাস না থাকে তাইলে ওই ব্যক্তি গরু না পালাতে ভালো মনে করি আমি। মানে আর চালান থাকতেইব, মেইন হলো চালান। গরু পালতে গেলে ৩-৪টা জিনিস শিওর করতে হবে, খাদ্য, বাসস্থান। যে আপনার যেমন আমার এই গরু আছে 3টা, না আমার পকেটে নেই টাকা, যদি ফট করে একটা রোগ জীবনে আসে, মানে টাকা লাগে আমি কই যাবো? এটা তো এমন জিনিস না যাতে দাঁড় উদার করে নিয়ে আসলাম নগদে। এটা আমার ঘর থাকতে হইব টাকাটা সবসময়। যদি টাকা না থাকে কোন সময় কোন রোগ বাসা বাঁধে কয়ে সারান যায় না। তাহলে ওদের জন্য মজুদ রাখতে হবে, হ্যাঁ, যাতে কোনো বিপদ না হয়, বা হলেও যেন সেটা মানে প্রবলেম সলভ করা যায়। হ্যাঁ তার মানে আপনি গরু পালন করে আল্লাহর মতো ভালো আছেন। হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহ রাখছে ভালো। ঠিক আছে নিয়ামত ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য আর আপনার কথাগুলো শেয়ার করার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো থাকবেন। প্রিয় দর্শক, এই পর্বটা এখানে শেষ করতে যাচ্ছি। দর্শক, আমার এই নিয়ামত ভাইয়ের সাথে কথা বলে খুবই ভালো লাগলো, যে তার শুরু এবং শেষটা এবং সে বর্তমান কেমন অবস্থায় আছে আপনাদের জানানোর চেষ্টা করলাম। আশা করি প্রতিবেদনটা আপনাদের ভালো লেগেছে এবং এই প্রতিবেদন থেকে আপনারা মানে আশা করি যে আপনারা যদি একটু উদ্যোগ নেন বা একটু উপকৃত হন, তাহলে কিন্তু আমাদের সার্থকতা। এই পর্যন্ত সবার মাঝে শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।